আমরা যদি আমাদের মৃত্যু নিয়ে ভাবি, তাহলে এই ভিডিওটা দেখুন যে আমাদের মৃত্যুর পর আমাদের এমন একটা ঘরে একা একা থাকতে হবে, চারিদিকে অন্ধকার, মাটির সেই গহীনে। কিন্তু তার জন্য আমরা এখন পর্যন্ত কি প্রস্তুতি নিচ্ছি? মাটির নিচে এভাবে রেখে আমাদের আজ থেকে সবাই হারিয়ে যাবে, এভাবে সবাই চলে যাবে উপর থেকে, এভাবে মাটির নিচে একাই থাকতে হবে। তো আমরা এই কবরের জন্য কি প্রস্তুতি নিচ্ছি? এভাবে অন্ধকার একটা ঘরের মধ্যে, চারিদিক থেকে পোকামাকড় ঘর, এভাবে শুয়ে থাকতে হবে আমাদের একটা ঘরে, যেখানে কোনো আলো নেই, নেই কোনো খাবার দাবার, নেই কোনো পানি। এভাবেই থাকতে হবে সাপের পোকামাকড়ের কামড় খেয়ে। আমরা সেই ঘরের জন্য কি প্রস্তুতি নিয়েছি?